ও মামা আইয়ে পড়ছি। হ্যাঁ আইছেন আগে আগে ইলিশ আছে, আগে এটা ধরেন ইলিশ আছে, সিঙ্গুর মাছ, এলা দি সিঙ্গুর মাছ। এই যে মামা ওই কি মাছ উঠাইছো শাপলা পাতা, এই গাগরাটা কত এটা সব হস্তা হস্তা বেশি অবস্থা। ওটা কেটে 400 350 টাকা রাখা দেবে। ওইটা কি মাছ মামা? ওই সব কি পরে দিবা নাকি শাপলা পাতা, এই যে চিংড়ি আছে শাপলা পাতা শাপলা পাতা না না ওটা ভিন্ন করতে হবে, ওটা 100 নেবে কেন? সেই সেই ওইটা কি কুল দিবি নেই? 500 টাকা কেজি আস্তা কেনেন দিয়ে।